গুড ইভিনিং ফ্রেন্ডস। আজকে আমার সেট আপ না, আজকে একটা অন্য জায়গায় এসেছি। এ আমার বন্ধু হয়, মিলন জানা। এ ব্রিডিং ট্রেডিং দুটোই করে, আমার বাড়ির থেকে একটু দূরে থাকে। এর যা যা পাখি আছে তার পুরো একটা ভিডিও করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখছেন ইয়েলো সাইড আর পাইনঅ্যাপেলের জোড়া, 4টেই বাচ্চা হয়ে গেছে। এখানেও একটা পাইনঅ্যাপেল, 5টা ডিম, 4টে ফাটাইল, একটা হয়নি। এখানেও একটা পাইনঅ্যাপেল, এটা ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল। এখানে একটা ইয়েলো সাইড আর এটা ব্লু ইয়েলো সাইড। বাহ, ভালো ইয়ে। এখানে ইয়েলো সাইড আর পাইনঅ্যাপেল, সিনেমন মনে হচ্ছে দেখলে অবশ্য। এখানে একটা পাইনঅ্যাপেল, একটা সিনেমন, না না দুটোই পাইনঅ্যাপেল, রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল। এখানে বদ্রি, বাহ বেশ সুন্দর কালার। এখানে আবার দুজোড়া বদ্রি, বাহ বেশ সুন্দর। দেখে আবার একটা ক্রেস্টেড আছে এখানে, একটা না দুটো মনে হচ্ছে, না একটাই ক্রেস্টেড আছে। ককটেল, ও ভালো ভ্যারাইটি রেখেছে ও। এগুলো মনে হচ্ছে সেমি অ্যাডাল্ট, তেন সবাই একসাথেই রয়েছে। এখানেও ককটেল, হ্যাঁ এগুলো সবই সেমি অ্যাডাল্ট। লুটিনো, পার্ল আর ফন মনে হচ্ছে ওটা নাকি। যাই হোক, পিছনেরটাকে দেখতে পাচ্ছি না আমি ভালোভাবে, মনে হচ্ছে ফন, না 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 পাইট, পাইট আছে। এখানে আবার বদ্রি, সি গ্রিন, ও এর আবার খোপে ডিম বাচ্চা রয়েছে। এই বদ্রির একটা জিনিস খুব ভালো, একটা বড় হয়ে যায়, একটা একদম ছোট থাকে, আবার ডিম ফোটে না তখনও, আরও পরে ডিম ফোটে। বাহ, এই কালারটাও বেশ সুন্দর বদ্রির। হেলদি পাখিগুলো, মোটামুটি ভালোই হেলদি। ও এরও ডিম রয়েছে, বাহ প্রোগ্রেসও ভালো। বাহ, এই কালারটা তো খুবই সুন্দর। এ তো সবাই জানে, লাভ বার্ড, ইয়েলো ফিশার। খুব খেপে গেছে, ক্যামেরা যেহেতু ধরা হয়েছে, যতদূর মনে হচ্ছে বাচ্চাও রয়েছে ওর কাছে, নাহলে এতটা খেপতো না। খেপে ক্যামেরা একদম কামড়া, হ্যাঁ বাচ্চা রয়েছে, খেপে ওই জন্য কামড়াতে আসছে একদম। শুধু ভয় পাচ্ছে বাচ্চার যদি ক্ষতি করে দেয়। বাবা, এটা তো প্যাস্টেল, প্যাস্টেল লিভিং ফিশার। এই যে বাচ্চাগুলো ভালো দেখা যাচ্ছে এখন। লাভবার্ড এমনি ফিশার গ্রুপও এমনি ভালোই প্রোগ্রেস দেয়। এটা একটা লুটিনো আর পাইটের পেয়ার, ভালো কালেকশন রয়েছে। এটা তো ফিমেল, সামনেরটা, ওটা মেল। এখানেও একটা লুটিনো, ভিতরে একটা ফন পাইট। বাবার বাচ্চা হয়েছে, ও ডিমে আবার নাম্বারিং আছে, দুটো ফুটে গেছে, 3 নম্বর এখনো ফোটেনি, 4 ওর তলায়। এখানে একটা পাইট আর লুটিনো। এখানে মনে হচ্ছে দুটোই না একটা লুটিনো একটা পার্ল। বাবা লুটিনোটা খুব কেঁপে গেছে,
হ্যাঁ, বাচ্চা আছে না, 4টে বাচ্চা। বাহ, খাওয়া দাওয়া করিয়েছে। এটা তো মনে হচ্ছে ব্ল্যাক পাইট, নাকি ব্ল্যাকই পুরো। বাহ, এর কোনো ভয় ডর নেই, ক্যামেরার সামনে নিয়ে গেলেও কোনো ভয় ডর নেই এর। অনেক দিন পরে এরকম ককটেল দেখলাম। এটা তো প্যাচলেস, ব্ল্যাক প্যাচলেস, ভালো কোয়ালিটির ব্ল্যাক প্যাচলেস। এটাই লাস্ট জোড়া, একটা লুটিনো, আরেকটা হলো গিয়ে ব্ল্যাক। ডিম আছে এদের। যাই হোক, কেমন লাগলো সেট আপ দেখে নিশ্চয়ই জানাবেন। আজকের জন্য এইটুকুই থাক। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।